হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আজকে একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। লাইট একটু প্রবলেম করছে, তো এই ঘরে না দুটো লাইট নালে ঠিক ভালো মতো লাইটটা হয় না। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখেই এসেছো। আজকে স্নিজিং আমি একদিন করেছিলাম, তো আমার কটা হাঁচি হয়। তো যাই হোক, আজকে আমি স্নিজিং অ্যান্ড ব্লোয়িং, তো আমি পারবো কি না আমি জানি না, তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর আগে আমি বলে রাখি, যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে এসে থাকো, তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর দেখি, চলো আমার পাশে থাকো তোমরা, বেশি না আর বক বক করে এবার শুরু করি ভিডিওটা। তো কটা আমি পারি দেখি, আর কতটা কি করতে পারি। তোমরা কিন্তু আমার সাথে থাকো, কেউ কিন্তু চলে যেও না। অনেকেরই ঘৃণা লাগে, যাতে ঘৃণা লাগবে প্লিজ ওয়াচ টাইমটা দিয়ে দিও বন্ধুরা। আর সবার তো আর ভালো লাগে না। তো চলো, এটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, দুবার তিনবার আসছে, তো আমি একদম সময় পাচ্ছিলাম না। তোমার সাথে থাকো তোমরা। তো বন্ধুরা, এই যে রেডি করে নিয়েছি। আজকে নিয়েছি কি বলতো, কাগজ। সাথে থাকো। চোখ দিয়ে দেখো জল চলে এসছে, কিন্তু এখন হাঁচিটা পড়লো না। বুঝতে পারছো কি না? ঠিক মতো হলো না, হয়েছে। চোখ দিয়ে দেখো আমার পুরো জল গড়িয়ে আসছে। স্নিজিং অ্যান্ড ব্লোয়িং চ্যালেঞ্জটা অবশ্যই আমি চেষ্টা করবো, তোমরা কিন্তু চলে যেও না, ঠিক আছে? দেখো, তো বন্ধুরা, একটাতেই যা আমার অবস্থা, তোমরা কি চাও আর দেখতে? এই দিদিভাইয়ের প্রচুরই কষ্ট হচ্ছে। আর একটা চেষ্টা করবো, নতুন করে একটা বানিয়ে নিই। তো এটার জন্য আমি তোমাদের দাদাভাইয়ের কাছেও ঝাড় খাবো, এইসব কী সব নোংরা নোংরা ভিডিও করছো। ও দেখলে এসে বলবে, ও নিজেই বলবে ঘৃণা লাগবে, এরকম ভিডিও করবে না, বারণই করে দেবে। বারণ করে দেবে মানে কি, বলবে বন্ধুরা বলেছে তো করো, বুঝতেই পারলে। তো আরেকবার দাঁড়াও, এই নাকটাই হয়েছে,
আমার অবস্থা আজকে হালচাল বুঝতেই পারছো। আসলে দেখো বন্ধু, তোমরাও দেখো, রিলেটিভরাও আগে রিভিউ টাইম বলেছি না যে পারছি না, খুব কষ্ট। বন্ধুরা, তোমরা তো ঘৃণা লাগবে দেখে চলে যাও কি কি। ভীষণই কষ্ট হচ্ছে, আর পারছি না। তো চ্যালেঞ্জটা একটা মাত্র হাসিতেই দেখেছো এরকম কি অবস্থা হয়েছে। কারো বড়ই একটা না, পরপর হাসতেই থাকে হাসতেই থাকে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটা অনেক কষ্টে চেষ্টা করছিলাম। আবার একই কেস, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে দেখো। আমি এখনো সর্দির জন্য ওষুধ খাচ্ছি জানো তো বন্ধুরা। সরি, কিন্তু সর্দি বের করবার ঘৃণা লাগে তোমাদের। দেখো, দেখেছো? ও, প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। ও, আর পারলাম না গো। আমার অনেক বন্ধুদের আমাকে দেখে কষ্ট হয় আমি জানি, তো তারা আমাকে খুব ভালোবাসে সেটাও আমি জানি। তোমরা হয়তো আমাকে ভিডিওটা দেখে অনেকেই বলবে দিদি ভাই তুমি কেন করতে গেলে, তোমার এত কষ্ট হচ্ছে। একটাই করলাম, কেন আমি জানি না, আমার হচ্ছে না। যাই হোক, সর্দি নেমে আসলো। আমি এখনো না ওষুধ খাচ্ছি, আমার এত মানে ঠান্ডা লেগেছিল। তোমরা আগের চ্যালেঞ্জে যারা দেখেছো তারা জানো, চোখটা পুরো লাল হয়ে গেছে দেখো। তো চলো, অনেকগুলো পরপর চ্যালেঞ্জ আসছে, চ্যালেঞ্জ ভিডিও আসছে, তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একটা হাসিতেই আমার এরকম অবস্থা, তার মানে বুঝতে পারছো তো, মানে আরও যদি খুড্ডায় কি অবস্থা হবে। দেখো বন্ধুরা, অনেকের ঘৃণাও হয়তো লাগলো, তারা হয়তো ভিডিওটা দেখলেও না, হয়তো চলে গেল। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর নতুন করে চ্যালেঞ্জ থাকলে বলো, আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো তোমরা তো ব্লগ ভিডিও বেশি দেখো না, 100-র বেশি আমার ভিউজ হয় না। 100 ভিউজ হলেও তার মধ্যে যে কজন ফুল দেখে সে আমি কমেন্ট দেখলেই বুঝতে পারি, তো চেকও করা যায়। যাই হোক, সেসব কথায় আমি যাচ্ছি না। বন্ধুরা ভালোবেসে যে যতটা দেখবে, কারোর ওপর আমার কোনো জোর নেই, কারণ ভালো ভিডিও করতে পারি না হয়তো, তো সেই জন্য ভিউজ পড়ে না। আর ওয়াচ টাইম আমার হয় না, ওয়াচ টাইম আমার এখনও 500 হয়নি। তো বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর বেশি বললাম না, আর একটা লাইক দিয়ে দিও অবশ্যই। চলো টাটা।
শুভরাত্রি। আমার এখনও কোনো রান্নাবান্না কিচ্ছু হয়নি, মনে হয় ঘরে পড়ছিল, তাই ভাবলাম চলো ভিডিওটা করি। টাটা।